এই যে আমার রিকুমণি গত পরশুদিন আমাদের বাসার জানালা দিয়ে নিচে পড়ে যায়। আমরা থাকি হইতেছে ৪ তলায় আর ও পড়ে গেছে নিচে। একদম নিচেও পড়ে নাই। আমাদের পাশে একটা বাসা আছে। একতলা বাসা। ওই একতলা বাসার ছাদে ও পড়ার সাথে, সাথে আমরা দৌড়াইয়া যাই। আমি, আমার ভাইয়া, আমার আম্মু গিয়ে ওরে হচ্ছে ওই ছাদ থেকে নামাই। কারণ ও যখন পড়ছে আমি আওয়াজ শুনছিলাম। আর হচ্ছে ও চিৎকারও দিছিল। পরে সাথে, সাথে ওরে নামাই। আমার ভাইয়া ছাদে উঠে দেখে যে ওরে একটা বড় কালো বিড়াল কামড়ায় ধরে রাখছে। মুখে কিছুটা চামড়া উঠে গেছে, মুখের থুতনিটা একটু ফুলে গেছে আর হাতের এক জায়গায় দিয়ে একটু চামড়া উঠে গেছে। এই আর হচ্ছে এর আগেও একবার নভেম্বর মাসে ও পড়ে যায়। ও তখন আনুমানিক রাত ৩টা বা ৩:৩০ দিকে পড়ে। বাট আমি হচ্ছে ৬টা বাজে যখন ওদের খাবার দিতে উঠি, ওই টাইমে দেখি ও নাই। তখন বুঝছি যে ও হচ্ছে পড়ে গেছে। আমাদের বাসার বারান্দাটা আমি নেট দিয়ে হচ্ছে ক্যাট প্রুফ করে রাখছি, কিন্তু জানলাটা ক্যাট প্রুফ করা সম্ভব না, কারণ আমাদের জানলা সিস্টেমটা ওরকম না। তো যারা হচ্ছে বিড়াল পালেন বা বিড়াল পালবেন তারা অবশ্যই বাসাটা ক্যাট প্রুফ করে রাখবেন, কারণ না হয় বিড়ালটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর বিড়াল পড়ে গেলে বিড়ালের অনেক ক্ষতি হয়। বিড়াল হচ্ছে হাত পা ভেঙে যাওয়া থেকে বিড়াল প্যারালাইসিস পর্যন্ত হয়ে যায়। এই জন্য তারা অবশ্যই বাসা